হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য পাকিস্তানি রাজকীয় 5 পাকা সিলিং ফ্যান নিয়ে আসলাম। আর যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল নাম হচ্ছে A100 চ্যানেল। যারা আমাদের সময় শিখে চান তারা আমাদের সময় শিখে আমাদের শোরুমের ঠিকানা ওরিয়েন্ট ইলেকট্রনিক্স, ঢাকা নিউ মার্কেট, শপ নাম্বার 412। ইনবক্সের নাম্বার দিতে হবে, সেই সাথে যোগাযোগ করতে স্ক্রিনে দেওয়ার নাম্বার দেবে, সেই সাথে যোগাযোগ। আর আজকে কিন্তু আপনাদের পাকিস্তানি পাক পাঞ্জাব সুপার ফ্যান নিয়ে আসলাম, ডাবল বেয়ারিং এর 100% কপার রেট গ্যারান্টি। পাকিস্তানি ফ্যানের জগতে কিন্তু পাক পাঞ্জাব একটা নাম্বার 1 ব্র্যান্ড, যেটাকে বলা হয় যে পাকিস্তানি ফ্যান বলতেই কিন্তু পাক পাঞ্জাব। আর তো আজকে এটা মডেল নাম্বার হচ্ছে ডেজার, 100% কপার রেট গ্যারান্টি, পাক পাঞ্জাব সুপার ফ্যান অ্যান্ড মেড ইন পাকিস্তান। আর সবচেয়ে বড় কথা ডাবল বেয়ারিং মোটর, অ্যান্ড মোটরটা হচ্ছে 100% পিওর, যেটাকে পাওয়ার সবচেয়ে হেভি পাওয়ারফুল সিলিং ফ্যান, যেটা হচ্ছে ডেজার মধ্যে। 5 পাকাটা দেখেন কতটা রাজকীয় লাগবে। আর এটা কালার কিন্তু আপনার দুটা, যেমন একটা হচ্ছে গোল্ডেন কালার, দেখেন গোল্ডেনের মধ্যে ব্ল্যাকের কারণে কিন্তু শাইন কালারটা এতটা সুন্দর, যেটা 2023-এর মানে মন করা কালার যেটাকে বলে। আর যে কেউ দেখবে যে অন্তত গোল্ডেনটা সবার আগে ডিসাইড করে। তো আজকে তার মধ্যে আরেকটা হচ্ছে অফ হোয়াইট কালারটা, দেখেন অফ হোয়াইটের কালারটা কিন্তু। তো এর মধ্যে যেগুলাতে কোনোদিন পাকাতে কিন্তু আপনার কোনোদিন জং ধরবে না, হচ্ছে 50 বছরও যদি পানির নিচে রাখেন সেক্ষেত্রে কিন্তু কোনোদিন জং ধরবে না। আর ফুল পাকা পাবেন আপনার অ্যালুমিনিয়াম পাকা। তো এটার ডিজাইনটাগুলো দেখেন যে এটা কালোর মধ্যে, গোল্ডেনের মধ্যে যে কালো র্যাকিং করাটা দেখেন কতটা সুন্দর। আর বডির কালার ফুল মেটাল। এগুলো কিন্তু প্রত্যেকটা অন্যান্য ফ্যান দেখবেন যে পাকিস্তানি ফ্যানের মধ্যে প্রত্যেকটা প্লাস্টিকের ডিজাইনগুলো, আর এগুলো হচ্ছে প্রত্যেকটা মেটাল। দেখেন এই যে প্রত্যেকটা মেটাল, পাকার থেকে শুরু করে ফুল মেটাল বডি। তারপর যে গোল্ডেনটা কিন্তু একই অবস্থা, ফুল মেটাল বডি থেকে ডিজাইন করে, এই যে সব মেটাল, এই মেটাল থেকে শুরু করে এই যে সব মেটাল। দেখেন যে অফ হোয়াইটটা যে কতটা সুন্দর দেখেন। তারপর হচ্ছে গোল্ডেনটা সবচেয়ে বেশি হচ্ছে আকর্ষণীয়, যেটাকে বলে গোল্ডেন কালার। তো এটার সাথে কী কী পাবেন আমি সেটা আপনাদেরকে দেখা দিচ্ছি, সাথে কী কী পাবেন। তো সাথে কী পাবেন, অরিজিনাল পাকিস্তানি পাক পাঞ্জাবের যে ডিমারটা পাবেন, এই যে দুইটা ক্যানাপি পাবেন। যেমন আমি একটা অফ হোয়াইট ক্যানাপি, এই যেমন নিচের ক্যানাপিটা, তারপরে যে উঠবে যে অফ হোয়াইট, এই অফ হোয়াইট ক্যানাপিটি পাবেন। তো এই যে দেখেন এই দুইটা ক্যানাপি থাকবে, দুইটা পাক পাঞ্জাবে, তাও থাকবে পাক পাঞ্জাব সুপার ফ্যানের। আর লেখা থাকবে বডিতে কিন্তু সব জায়গায় কিন্তু পাক পাঞ্জাব সুপার। আরেকটা এর মধ্যে কিন্তু আমি অরিজিনাল কীভাবে চিনবে সেটা কিন্তু আপনাদেরকে আজকে দেখাই দেবো। তো সাথে কী কী পাবেন সেটা তো পাক পাঞ্জাব যে ডিমারটা পাবেন, তারপর ক্যানাপি পাবেন দুটা, তারপর রড যে স্টিকটা দেখেন, এটা অন্যান্য রডগুলোতে দেখবেন আপনার নর্মাল একটা স্ক্রু সিস্টেম লাগানো থাকে, এটা কিন্তু প্রত্যেকটা প্যাচ সিস্টেম। আপনার অন্যান্য ভিডিওগুলো দেখবেন যে এত কিছু অনেকেও বলে যে সুনীল ভাই আপনি যেভাবে বোঝাই দেন আমরা অন্য জায়গাতে কিনতেও গেলেও কিন্তু আমরা পাই। তো সেজন্য কিন্তু দেখেন কতটা প্যাচ, পুরো প্যাচটাকে পুরো সেফটি, যেটাকে বলে পাকিস্তানি ফ্যানের মধ্যে এটা সেফটি দেয়। সাথে কী কী পাবেন সেটা বলে দেবেন। এখন বলে দেবো যে অরিজিনাল কীভাবে চিনবেন। তো অরিজিনাল কীভাবে চিনবেন আমি সেটা আপনাদের। আর প্রত্যেকটা বডি কিন্তু আপনার মেটাল বডি, যেগুলো একটা সময় কিন্তু অনেক ডিজাইন দেখতাম, অনেক ডিজাইনগুলো দেখতাম যে। তো অরিজিনাল কীভাবে চিনবেন, যে সুনীল ভাই তো এতদিন সব কিছু বলে দেয় যে ভাই ফ্যানের A to Z থেকে শুরু করো, কত টাকা কাস্টমার যে সুনীল ভাই আপনি যেভাবে ভিডিওতে বোঝান ভাই, অন্যান্য ব্লগাররা সেই জিনিসগুলো বোঝে না। তো সবচেয়ে বড় কথা হচ্ছে আজকে যদি আপনাদেরকে যদি একটা ভালো প্রোডাক্ট দিই, অবশ্যই পরবর্তীতে সুনীল ভাইয়ের খুঁজে সুনীল ভাই এই প্রোডাক্টটা ভালো পাইছি, বা আপনাদের দোয়া অ্যান্ড ভালোবাসা কিন্তু ওরিয়েন্ট ইলেকট্রনিক্স সবসময় সবচেয়ে কম দামের মধ্যে আর সবচেয়ে ভালো মানের প্রোডাক্টই দিয়ে দেয় সবসময়। তো অরিজিনাল কীভাবে চিনবে সেটা দেখাচ্ছি। এই যে দেখেন মেড ইন পাকিস্তান, খোদাই করা, কোনো স্টিকার থাকবে না, কিন্তু পিওর কপার, খোদাই করা, স্টিকার থাকবে না। 2023 খোদাই করা থাকবে, নাজির ইন্ডাস্ট্রি লিমিটেড, প্রত্যেকটা জায়গায় খোদাই করা থাকবে। অ্যান্ড আরেকটা সবচেয়ে মজার বিষয়, অরিজিনাল অনেকে বলেন সেটা দুইটা ক্যাপাসিটি আরও আপনাদের বেশি পাবেন। কারণটা হচ্ছে যে অরিজিনালের মধ্যে কিন্তু অফিসিয়াল যে প্রোডাক্টগুলো, অফিসিয়াল প্রোডাক্ট আর আনঅফিসিয়ালের মধ্যে কিছুটা কিন্তু পার্থক্য আছে। তো আজকে দুইটা পার্থক্য আপনাদেরকে দেখা যাচ্ছি। সব জায়গায় দেখুন মেড ইন পাকিস্তান খোদাই করা, পিওর কপার খোদাই করা, 2023 করে। অ্যান্ড আরেকটা সবচেয়ে বডিতে লেখা থাকবে যেটা অরিজিনাল 100% কপার রেট গ্যারান্টি, 100% কপার, যেটা বক্সেও লেখা থাকবে, বডিতেও থাকবে, বক্সে থাকবে। তবে তারপরে কারণে আমি একটা জিনিস আপনাদেরকে দেখা দিচ্ছি যে বাতাসটা কেন বেশি পাবেন, তো কত RPM বা কত ওয়াট আমি সেটা আজকে আপনাদেরকে দেখা দিচ্ছি। তো ফ্যানটা আমি আপনাদেরকে এখন চালিয়ে দেখাচ্ছি, দেখেন যে কতটা স্পিডে ফ্যানটা ঘুরবে। আর এটা কিন্তু 365 RPM সিলিং ফ্যানটা, দুইটা কালার আমি বারবারই বলতেছি। আর সবচেয়ে বড় সাউন্ডলেস সিলিং ফ্যান। দেখেন আমি কিন্তু অনেক সময় কিন্তু অনেকে বলতে চাই সুনীল ভাই দূরের থেকে ভিডিও করলে কিন্তু সাউন্ড হয় না। তো আজকে আপনাদের জন্য দেখেন আমি কতটা কাছে নিয়ে ভিডিওটা করছি, সেটা হয়তো বুঝতে পারবেন যে শব্দবিহীন সিলিং ফ্যান। আর সবচেয়ে রাজকীয় সিলিং ফ্যান দেখেন 2023-এর মধ্যে সবচেয়ে রাজকীয় সিলিং ফ্যান যদি নেন, দুইটা কালার, ডেজার মডেল। দেখেন ভিউয়ার্স খুবই চমৎকার একটা সিলিং ফ্যান। দেখেন ভিউয়ার্স কতটা স্পিড দেখেন, এই যে দেখেন কতটা স্পিড দেখেন।
কোনো শব্দ হবে না। অনেকে বলতে যে সুনীল ভাই দেখি যে অনেকে চালাইয়া দেখায় না, বাকি ভাই আমাদের কাছে ভাই একবার সরাসরি আপনি দরকার হলে চালিয়েও নিতে পারবেন, যে পাকাটা অ্যালুমিনিয়াম কিনা সেটা কিন্তু চেক করার ব্যবস্থা আমাদের কাছে আছে, সেক্ষেত্রে সব কিছু দেখে নিতে পারবেন। কালার কিন্তু দুইটা, এই যে গোল্ডেন কালার আছে, অফ হোয়াইট কালারটা সবচেয়ে রাজকীয় সিলিং ফ্যান। দেখেন ভিউয়ার্স, আর কতটা সুন্দর লাগে দেখেন ভিউয়ার্স। দেখেন কতটা রাজকীয় লাগে, দেখেন ফ্যানটা যখন ঘুরবে তখন বুঝতে পারবেন যে কতটা রাজকীয়, দেখতে কতটা সুন্দর। তো অবশ্যই দুইটা কালারের মধ্যে আপনারা ডিসাইড করতে পারবেন। আর আমরা ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি পাচ্ছি, ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি, বাংলাদেশের 64 জেলার টেকনাফে তেঁতুলিয়া আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো এর মধ্যে কিন্তু ওরিয়েন্ট ইলেকট্রনিক্স সবসময় কিন্তু ধামাকা প্রাইজে দিয়ে থাকে। তো আজকে কিন্তু ধামাকা একটা প্রাইজ দেবে, তাও সীমিত সময়ের জন্য। সীমিত সময়ের মধ্যে আরেকটা কথা বলবো যে সীমিত সময়ের জন্য একটা অফার দেবে। আর অনেকেই বলে যে আমার চেয়ে কেউ কম দেয় না। তো ভাই আমার সবচেয়ে বড় একটাই কথা বলবো, আগে ভিডিওগুলো যাচাই করবেন, দেখবেন যে সুনীল ভাইয়ের রেট কি বাংলাদেশে সবচেয়ে কম আছে কি না, অ্যান্ড অরিজিনাল প্রোডাক্টটা দিচ্ছে কি না, সেটা কিন্তু অবশ্যই যাচাই করার দায়িত্ব আপনাদের। তো এর মধ্যে কিন্তু আমি আপনাদেরকে সাথে কি পাবেন, অরিজিনাল কিভাবে চিনবেন, অ্যান্ড সাউন্ডলেস যে সিলিং ফ্যানটা সেটা কিন্তু চেক করে দেবো। তার মধ্যে এখন বলতে পারেন যে সুনীল ভাই এটা ওয়ারেন্টি কত বছর। তো আজকে সবচেয়ে বড় কথা, পাকিস্তানি ফ্যান যদি অরিজিনাল কিনেন তো অবশ্যই ওয়ারেন্টি কার্ডটা বুঝে নেবেন, আমার থেকে নেন আর যার থেকে নেন অবশ্যই ওয়ারেন্টি কার্ডটা বুঝে নেবেন। তো আজকে যে ওয়ারেন্টিটা দেবো 20 বছরের সার্ভিস ওয়ারেন্টি, আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার আছে, সেই কোনো প্রবলেম হলে 20 বছরের মধ্যে ফ্রি সার্ভিসিং করে দেবো। যে কোনো প্রবলেম, ডেজার মডেল থেকে শুরু করে যে কোনো প্রোডাক্ট যেটা পাকিস্তানি সিলিং ফ্যানের, কিন্তু প্রত্যেকটা ফ্যানের সাথে কিন্তু 20 বছরের ওয়ারেন্টি কার্ডটা বুঝে নেবেন। আর তাছাড়া কিন্তু অবশ্যই ওয়ারেন্টি কার্ডে এক কথা বলবো যে ওয়ারেন্টি কার্ডটা বুঝে নেবেন। পাকিস্তানি ফ্যানের সাথে ডেজার মডেলের সাথে অবশ্যই কিন্তু 2023-এর যেটা 2023 খোদাই করে আছে কিনা, আর সাথে কী পাবেন সেটা কিন্তু দেখা যায়, অ্যান্ড প্রত্যেকটা জায়গায় খোদাই করে আছে কিনা সেটা কিন্তু অবশ্যই বাছাই করে নেবেন, অ্যান্ড সাউন্ডলেস কিনা সেটা কিন্তু অবশ্যই যাচাই করবেন। তার মধ্যে হচ্ছে দুইটা কোয়ালিটি আমি বলে দিলাম, একটা 325 RPM, একটা 365 RPM। তো আজকে কিন্তু 365 RPM এর ফ্যানটা নিয়ে কিন্তু আমি ভিডিও করলাম। তো আজকেদের আর সবচেয়ে বড় কথা, সবচেয়ে ধামাকা প্রাইজে দেবো। তো ওরিয়েন্ট ইলেকট্রনিক্সে সবসময় ধামাকা প্রাইজ দেবে, আজকে যে একটা ধামাকা সীমিত সময়ের জন্য, তো ধামাকা প্রাইসটা থাকবে মাত্র 11,300 টাকা। 11,300 টাকার মধ্যে পেয়ে যাবেন ডেজার মডেল, দুইটা কালার, কিন্তু কথা একটাই, সীমিত সময়ের জন্য। তো আমাদের স্টকে যে আপনাদের আল্লাহর দোয়া যে আমাদের যে সীমিত স্টকগুলো দিই, তো সবারই কিন্তু একটা কথা হচ্ছে শুনলে পরবর্তীতে দেখি 500-1000 টাকা বেড়ে যায়। তো আসলে আমরা যে টার্গেট নিয়ে ভিডিওগুলো করি, সে টার্গেট থেকে মানে যদি আমরা 3 দিনের টার্গেট 2 দিন আগে আমাদের ফিল আপ হয়ে যায়। তো এই জন্য হয়তো পরবর্তীতে যখন আমরা মাল কিনতে গেলে 500-1000 টাকা বাড়ে। তো সেই জন্য আজকে আপনি ধামাকাটা মাত্র 11,300 টাকার মধ্যে পেয়েছেন। আর সবচেয়ে আরেকটা হচ্ছে গ্যারান্টি কথা যেটা বলবো, আগের অন্যান্য ভিডিও দেখবেন, অনেকে দেখবেন যে 14,500, 15,500, 11,500 টাকা পর্যন্ত দিচ্ছে দেখবেন অনেক ভিডিওতে। তো আজকে কিন্তু মাত্র 11,300 টাকার মধ্যে ডেজার মডেলটা পাবেন। আর আমরা ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি, বাংলাদেশের 64টা জেলা টেকনাফ থেকে তেঁতুলিয়া, যেটাকে বলে আমরা হোম ডেলিভারি। আরেকটা কথা হচ্ছে, আপনাদের যদি কোনো পছন্দ মতো কুরিয়ার সার্ভিস থাকে, যে কোনো কুরিয়া বলেন, সুন্দরবন, পাঠাও, রেডেক, যে কোনো কুরিয়া বলবেন, আমরা প্রোডাক্ট পাঠার দায়িত্ব আমাদের। আর তারপর যে যারা অর্ডার করতে চান তারা অবশ্যই বিকাশে, আগে যারা ঢাকার বাইরে করতে চান তারা অবশ্যই বিকাশে 500 থেকে 1000 টাকা বিকাশ করবেন, বাকি টাকা দিয়ে মাল উঠে নেবেন। যে কোনো কুরিয়াতে বললাম যে আপনারা বলবেন, আমরা যে কোনো কুরিয়াতে আপনার পছন্দ মতন যে কোনো কুরিয়াতে আমরা প্রোডাক্টটা দিয়ে থাকি। তো 11,300 টাকার মধ্যে পেয়ে যাবেন কিন্তু ডেজার 2023-এর মধ্যে সবচেয়ে রাজকীয় মডেল, অ্যান্ড অরিজিনাল পাকিস্তানি, মেড ইন পাকিস্তান, যেটা হচ্ছে 2023। আর যারা আমার চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল নাম হচ্ছে এহান রাজেব। যারা আমাদের শোরুমে এসে কিনতে চান তারা আমাদের শোরুমে এসে কিনতে, আমাদের শোরুমের থেকে ওরিয়েন্ট ইলেকট্রনিক্স, ঢাকা নিউ মার্কেট, শপ নাম্বার 412, ইনবক্সের নাম্বার দিতে হবে, সেই সাথে যোগাযোগ স্ক্রিনে তার নাম্বার আসবে। তার মধ্যে হচ্ছে প্রত্যেকটা নাম্বারে কিন্তু আমাদের বিকাশ করা আছে, অ্যান্ড গুগল ম্যাপের দোকানে ওরিয়েন্ট ইলেকট্রনিক্সের ঠিকানা আছে, সেই সাথে চলে আসতে পারবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।